हेलो डियर स्टूडेंट्स, वेलकम टू माय इंग्लिश क्लास। आज के क्लास फाइवर लेसन नाइनर एक्टिविटी वन तुम्हारे करब। एर आगे हमें लेसनर बेंगली मिनिंग पढ़िए, तुम्हारा जो से वीडियो ना देखे थको तो वीडियो डिस्क्रिप्शन बक्से लिंक दे रही है, से लिंक के तुम्हारा वीडियो देखे नीते। तो चलो आजकल वीडियो शुरू करा जा। एक्टिविटी वन, लेट्स टिक द करेक्ट आंसर। लेट्स टिक, चलो टिक चिन्ह दी द करेक्ट आंसर, सठिक उत्तर। एक, द्रोणाचार्य अरेंज्ड ए टेस्ट टू। द्रोणाचार्य अरेंज्ड, द्रोणाचार्य आयोजन करेछिलेन ए टेस्ट, एक परीक्षार। टू डिसाइड द बेस्ट आर्चर अमंग ऑल, टू डिसाइड माने स्थिर करते, द बेस्ट आर्चर सबसे भालो तीरंदाज अमंग ऑल सबार मध्ये। द्वितीय अपशन आछे टू डिसाइड माने स्थिर करते, हु इज द मोस्ट इंटेलिजेंट बॉय, के सबसे बुद्धिमान बालक अमंगेस्ट ऑल सबार मध्ये। और तीन नम्बर टू डिसाइड माने स्थिर करते, द मोस्ट ओबिडियंट बॉय, सबसे बाध्य बालक अमंगेस्ट ऑल सबार मध्ये। राइट आंसर होबे टू डिसाइड द बेस्ट आर्चर अमंगेस्ट ऑल, सबार मध्ये सबसे भालो तीरंदाज के। दुई, द कौरवस वायर, कौरवरा छिलो फाइव ब्रदार्स पाँच जन भाई, 51 ब्रदार्स एकान्न जन भाई, और ए 100 ब्रदार्स एकशत भाई। राइट आंसर होबे ए 100 ब्रदार्स एकशत भाई। तीन, नकुल एंड सहदेवा ओयर मोस्ट कम्फर्टेबल उइथ। नकुल एंड सहदेवा ओयर, नकुल और सहदेव छिलो मोस्ट कम्फर्टेबल माने सबसे बेसि सुखी उइथ किसर संगे, बोल्स एंड एरोज धनुक और तीर संगे, सोर्ड्स तरबार संगे, ना कि स्पियार्स बर्षार संगे। राइट आंसर है सोर्ड्स तरबार संगे। चार, आई कैन सी ओनलि द आई अफ द बार्ड। आई कैन सी, हमें देखते पाची ओनलि मैं शुदुम्र आई अफ द बार्ड पाखिर चोख। सेट, ये क्या, द्रोणाचार्य दुशासना ना कि अर्जुना। राइट आंसर है अर्जुना। पाँच, ऑल द चिल्ड्रेन गैदार्ड इन द वुडलैंड नियर। ऑल द चिल्ड्रेन, समस्त शिशुरा गैदार्ड मैं जड़ो हो, इन द वुडलैंड जंगले, नियर काछे, किसर काछे, ए स्मॉल हट एक छोट कुठिर, वायर गुरु द्रोणाचार्य लिफ्ट जेखने गुरु द्रोणाचार्य बास करतें, ना कि ए पॉन्ड एक पुकुर, वायर ए क्रेन लिफ्ट, क्रेन माने सारस जेखने एक सारस बास करत से ही पुकुरेर काछे, ना कि ए प्यालेस एक प्रासादेर काछे, वायर देयर पेरेंट्स लिफ्ट जेखने तादेर बाबा मा बास करतें। राइट आंसर होबे ए स्मॉल हार्ट, वायर गुरु द्रोणाचार्य लिफ्ट। छय, दुर्योधना वाज, दुर्योधन छिलो द एल्डेस्ट ब्रदार अफ द पांडवज, द एल्डेस्ट ब्रदार मैं सबसे बड़ो भाई अफ द पांडवज पांडव, द एल्डेस्ट ब्रदार अफ द कौरवज मैं कौरव सबसे बड़ो भाई, ना कि द यंगेस्ट ब्रदार अफ द कौरवज कौरव सबसे छोटो भाई। राइट आंसर है द एल्डेस्ट ब्रदार अफ द कौरवज, कौरव सबसे बड़ो भाई। सात, आल्टिमेटली द टेस्ट रिविल्ड दैट। आल्टिमेटली मैं शेषे द टेस्ट परीक्षाटा रिविल्ड प्रकाश कर, शेषे परीक्षाटा प्रकाश कर दैट जे अर्जुना वाज द बेस्ट आर्चर, अर्जुन छिलो सबसे भालो धनुर्धर, अर्जुना वाज द मोस्ट क्लेवर स्टूडेंट, अर्जुना अर्जुन छिलो द मोस्ट क्लेवर स्टूडेंट सबसे चालाक शिष्य, और अर्जुना वाज नॉट एट ऑल ए गुड आर्चर, अर्जुना छिलो ना एट ऑल माने मोटे ए गुड आर्चर एक भालो तीरंदाज। राइट आंसर है अर्जुना वाज द बेस्ट आर्चर, अर्जुन छिलो सबसे भालो तीरंदाज। एक्टिविटी टू, राइट टी फॉर ट्रू एंड एफ फॉर फॉल्स स्टेटमेंट्स इन द गिवन बॉक्सेस। राइट टी फॉर ट्रू एंड एफ फॉर फॉल्स स्टेटमेंट्स, सत्य विवृतिर जन्य टी लेखो और मिथ्या विवृतिर जन्य एफ लेखो इन द गिवन बॉक्सेस नीचे दे बक्सगुलिते। तो देखो कि बोलेछे, एटा आछे द्रोणाचार्य वाज वन अफ द ग्रेटेस्ट पोएट्स अफ हिज टाइम। द्रोणाचार्य वाज, द्रोणाचार्य छिलेन वन अफ द ग्रेटेस्ट पोएट्स, महानतम कविदेर मध्ये एकजन अफ हिज टाइम तार समयेर। তাহলে দ্রোণাচার্য কি কবি ছিলেন নাকি যোদ্ধা ছিলেন? তিনি তো যোদ্ধা ছিলেন, তাহলে এটা হবে ফলস। বি, দ্য বার্ড ওয়াজ মেড অফ পেপার। দ্য বার্ড মানে পাখিটা ওয়াজ মেড অফ পেপার, কাগজে তৈরি ছিল, পেপার মানে কাগজ। তাহলে পাখিটা কি কাগজে তৈরি ছিল নাকি কাঠের তৈরি ছিল? কাঠের তৈরি ছিল, তাহলে এটাও হবে ফলস। সি, দ্রোণাচার্য ওয়াজ এ ডিসাইপল অফ পরশুরামা। দ্রোণাচার্য ওয়াজ মানে দ্রোণাচার্য ছিলেন এ ডিসাইপল মানে একজন শিষ্য অফ পরশুরামা, পরশুরামের একজন শিষ্য ছিলেন তিনি। তাহলে এটা সত্যি, সেই কারণে এটা হবে ট্রু। ডি,
Dronacharya was not pleased with Arjuna's concentration. Dronacharya was not pleased. Dronacharya khushi chilen na with Arjuna's concentration. Arjuner monojog niye. Tahole tini ki khushi chilen na naki bishon khushi chilen. Tini to Arjuner monojoge bishon khushi hoyechilen. Tai eta hobe false. E. Yudhishthira was very obedient to his guru. युधिष्ठिरा वज युधिष्ठिर छिल भेरि ओबिडियंट मैं खूब ही बाध्य टू हिज गुरु तार गुरुर प्रति एटाओ सत्यि ताहले एटा होबे ट्रू एफ अल द चिल्ड्रेन वर लार्निंग वेरियस स्किल्स हैपिली अल द चिल्ड्रेन मैं समस्त शिशुरा वर लार्निंग शिखिल वेरियस स्किल्स विभिन्न दक्षता हैपिली खुशी मने एटाओ सत्यि से कारण एटा होबे ट्रू एक्टिविटी थ्री फिल इन द चार्ट विथ इनफरमेशन फ्रम द टेक्सट One is done for you. Fill in the chart. নিচে তালিকাটি সম্পূর্ণ করো with information from the text. পাঠ্য থেকে তথ্য দিয়ে One is done for you. একটা তোমাদের জন্য করে দেওয়া রয়েছে তো দেখো এখানে দুটো কলাম রয়েছে একদিকে রয়েছে নেম অব দ্য প্রিন্স রাজপুত্রের নাম আর হিজ ফেভারিট ওয়েপন তার প্রিয় অস্ত্র কোন রাজপুত্রের প্রিয় অস্ত্র কী সেটা আমাদের এখানে লিখতে হবে তো প্রথমটা দেখো করে দেওয়া আছে যুধিষ্ঠিরা যুধিষ্ঠিরের প্রিয় ওয়েপন কী ছিল স্পিয়ার বর্ষা দ্বিতীয়টা দেখো হিজ ফেভারিট ওয়েপনের দিকে আছে মেস মেস মানে গদা গদা কার কার প্রিয় ছিল এখানে দেখো এক আর দুই দেওয়া আছে মানে দুজনের প্রিয় ছিল সেই দুটো নাম হলো দুর্যোধনা অ্যান্ড ভীমা এরপর দেখো আছে সোর্ড সোর্ড অর্থাৎ তরবারি এটা কার প্রিয় ছিল নকুলা অ্যান্ড সহদেবা এরপর আছে নেম অব দ্য প্রিন্সের নিচে অর্জুনা অর্জুনের কী প্রিয় ছিল বোজ অ্যান্ড অ্যারোজ ধনুক এবং তীর Activity 4. Let's answer the following questions. Let's answer. Chalo uttor di the following questions. Nichar proshno gulor. 1. Who was the guru of Dronacharya? Who was? Ke chilo ba ke chilen the guru of Dronacharya? Dronacharya guru. Answer hobe. Parashurama was the guru of Dronacharya. Parashurama was Parashuram chilen the guru of Dronacharya. Dronacharya guru. 2. Where was the bird placed? Where, মানে কোথায় was the bird placed? পাখিটিকে রাখা হয়েছিল অ্যান্সার হবে The bird was placed on one of the trees in the woodland. The bird was placed, পাখিটিকে রাখা হয়েছিল on কিসের ওপর one of the trees, কোনো একটা গাছের ওপর in the woodland, জঙ্গলে 3. What did Yudhishthira see? হোয়াট মানে কী ডিড যুধিষ্ঠিরা সি যুধিষ্ঠির দেখেছিল যুধিষ্ঠির কী দেখেছিল অ্যান্সার হবে যুধিষ্ঠিরা স হিজ গুরু দ্য ট্রি পিপল অ্যারাউন্ড হিম অ্যান্ড দ্য বার্ড যুধিষ্ঠিরা স যুধিষ্ঠির দেখেছিল হিজ গুরু তার গুরুকে দ্য ট্রি গাছ পিপল অ্যারাউন্ড হিম তার চারপাশের লোকজন অ্যান্ড দ্য বার্ড এবং পাখিটিকে 4. হোয়াই ডিড দ্রোণাচার্য লাইক অর্জুনা দ্য মোস্ট হোয়াই মানে কেন ডিড দ্রোণাচার্য লাইক দ্রোণাচার্য পছন্দ করতেন অর্জুনা অর্জুনকে দ্য মোস্ট সবচেয়ে বেশি কেন দ্রোণাচার্য অর্জুনকে সবচেয়ে বেশি পছন্দ করতেন অ্যান্সার হবে দ্রোণাচার্য লাইকড অর্জুনা দ্য মোস্ট ফর ইস ইমেন্স কনসেন্ট্রেশন দ্রোণাচার্য লাইকড অর্জুনা দ্রোণাচার্য অর্জুনকে পছন্দ করতেন দ্য মোস্ট মানে সবচেয়ে বেশি ফর হিজ ইমেন্স কনসেন্ট্রেশন তার বিরাট মনোযোগের জন্য 5. What is most important in hitting a target? What is most important? কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ in hitting a target? একটা লক্ষ্যে আঘাত করতে অ্যান্সার হবে Intense concentration is most important in hitting a target. Intense concentration মানে তীব্র মনোযোগ is most important সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ in hitting a target. একটা লক্ষ্যে আঘাত করতে Activity 5. Write the opposite of the following words. Write, মানে লেখো, the opposite, বিপরীত of the following words, নিচের শব্দগুলোর. You will find the words in the above story. You will find, তুমি দেখতে পাবে বা খুঁজে পাবে, the words, শব্দগুলোকে, in the above story, ওপরের গল্পে. The first letter of each word is given in the box. The first letter, মানে প্রথম বর্ণটা, of each word, প্রত্যেকটা শব্দের, is given, দেয়া রয়েছে, in the box, বাক্সের মধ্যে. অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো এখানে নিচে দেওয়া রয়েছে তাদের বিপরীত শব্দ লিখতে হবে এবং যে বিপরীত শব্দগুলো হবে তাদের যে প্রথম লেটার সেটা দেখো দেওয়া রয়েছে তো প্রথমে আছে ডার্ক
ডার্ক মানে কি? অন্ধকার। ডার্কের বিপরীত হবে ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। এরপর আছে স্যাড, স্যাড মানে কি? দুঃখী। আর স্যাডের বিপরীত হবে গ্ল্যাড, গ্ল্যাড মানে আনন্দিত। এরপর আছে নেভার, নেভার মানে কখনো না, তার বিপরীত হবে অলওয়েজ মানে সর্বদা। এরপর আছে ওয়ার্স্ট মানে সবচেয়ে খারাপ, তার বিপরীত হবে বেস্ট মানে সবচেয়ে ভালো। এরপর আছে এভরিথিং মানে সব কিছু, তার বিপরীত হবে নাথিং মানে কিছুই না। আর তারপর আছে ইনভিজিবল মানে অদৃশ্য, আর এর বিপরীত হবে ভিজিবল মানে দৃশ্যমান। অ্যাক্টিভিটি সিক্স, ম্যাচ দ্য ওয়ার্ডস ইন কলাম এ উইথ দেয়ার মিনিংস ইন কলাম বি। ম্যাচ দ্য ওয়ার্ডস, শব্দগুলোকে মেলাও ইন কলাম এ, যেগুলো কলাম এতে রয়েছে, উইথ দেয়ার মিনিংস, তাদের অর্থের সঙ্গে ইন কলাম বি, যেগুলো কলাম বিতে রয়েছে। অর্থাৎ দেখো, দুটো কলাম রয়েছে, একদিকে আছে এ আর একদিকে বি। কলাম এতে যে শব্দগুলো দেওয়া রয়েছে তাদের যা অর্থ সেগুলো কলাম বিতে দেওয়া রয়েছে, সেগুলো আমাদের মেলাতে হবে। প্রথমেই দেখো আছে ডিসাইপেলস মানে শিষ্যেরা, এটার সঙ্গে হবে স্টুডেন্টস, এটা মানেও শিষ্যেরা। তারপর আছে রয়্যাল মানে রাজকীয়, এটার সঙ্গে হবে ম্যাজেস্টিক, এটা মানেও রাজকীয়। এরপর আছে ইমেন্স, ইমেন্স মানে বিরাট বা প্রচণ্ড, এটার সঙ্গে হবে হিউজ, হিউজ মানেও বিরাট বা প্রচণ্ড। এরপর আছে সাইলেন্সড, সাইলেন্সড মানে নিস্তব্ধ, এটার সঙ্গে হবে কিপ কোয়াইট মানে নিস্তব্ধ থাকা। এরপর আছে টার্গেট, টার্গেট মানে লক্ষ্য, এটার সঙ্গে হবে গোল, গোল মানেও লক্ষ্য। তারপর আছে প্রমিনেন্টলি মানে স্পষ্টভাবে, এটার সঙ্গে হবে ডিস্টিংক্টলি মানে স্পষ্টভাবে। তারপর আছে অবজার্ভড মানে নিরীক্ষণ করলো, এটার সঙ্গে হবে নোটিসড, এটা মানেও নিরীক্ষণ করলো। অ্যাক্টিভিটি সেভেন, লেটস ফিল ইন দ্য গ্যাপস উইথ ওয়ার্ডস গিভেন ইন দ্য বক্স। লেটস ফিল ইন দ্য গ্যাপস, চলো শূন্যস্থানগুলো পূরণ করি উইথ ওয়ার্ডস শব্দ দিয়ে গিভেন ইন দ্য বক্স, যেগুলো বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এখানে দেখো একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে যে শব্দগুলো আছে সেগুলো দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আগামী বক্সের মধ্যে থাকা ওয়ার্ডগুলোর মানেগুলো বলে দিই। প্রথমে আছে রেডি, রেডি মানে প্রস্তুত। তারপরে আছে সারপ্রাইজড মানে অবাক হয়ে গেল। তারপর আছে ফিয়ার্স মানে হিংস্র। তারপর আছে ইনভাইটেড মানে আমন্ত্রণ জানালো। তারপর আছে প্লিজ মানে দয়া করে। এক একটা কি বলেছে, উই ওয়ার ড্যাশ টু হিয়ার দ্য স্যাড নিউজ। উই ওয়ার, আমরা ছিলাম, এখানে হবে সারপ্রাইজড মানে অবাক, বা আমরা অবাক হয়ে গিয়েছিলাম টু হিয়ার দ্য স্যাড নিউজ, খারাপ খবরটা শুনে। দুই, দ্য প্লেয়ার্স আর ড্যাশ ফর দ্য গেম। দ্য প্লেয়ার্স আর মানে খেলোয়াড়রা হলো, এখানে হবে রেডি মানে প্রস্তুত, খেলোয়াড়রা প্রস্তুত ফর দ্য গেম, খেলার জন্য। তিন, অলওয়েজ ট্রাই টু কিপ ইউর সেলফ অ্যাওয়ে ফ্রম ড্যাশ অ্যানিমেলস। অলওয়েজ ট্রাই, সর্বদা চেষ্টা করো টু কিপ ইউর সেলফ, নিজেকে রাখতে, অ্যাওয়ে মানে দূরে, ফ্রম ড্যাশ অ্যানিমেলস, এখানে হবে ফিয়ার্স অ্যানিমেলস মানে হিংস্র জন্তুদের থেকে সর্বদা নিজেকে দূরে রাখতে চেষ্টা করো। চার, ড্যাশ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার, এখানে হবে প্লিজ, দয়া করে, গিভ মি আমাকে দাও এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস জল। পাঁচ, রেণুকা ড্যাশ অল হার ফ্রেন্ডস অন হার টেন্থ বার্থডে, এখানে হবে রেণুকা ইনভাইটেড, রেণুকা আমন্ত্রণ জানিয়েছিল অল হার ফ্রেন্ডস, তার সমস্ত বন্ধুদের, অন হার টেন্থ বার্থডে, তার দশমতম জন্মদিনে। অ্যাক্টিভিটি এইট, লেটস রাইট এ অর অ্যান অর দ্য ইন দ্য বক্সেস বিলো। লেটস রাইট এ অর অ্যান অর দ্য, চলো লিখি এ অথবা অ্যান অথবা দ্য ইন দ্য বক্সেস বিলো, নিচের দেয়া বাক্সগুলিতে। এ, অ্যান আর দ্য এই তিনটিকে একত্রে আর্টিকেল বলা হয়, অর্থাৎ এগুলো আমাদের আর্টিকেল দিয়ে ফিল আপ করতে হবে। এক একটা কি বলেছে, হি অলওয়েজ স্পিক্স ড্যাশ ট্রুথ। হি অলওয়েজ স্পিক্স মানে সে সর্বদা বলে, ড্যাশ ট্রুথ, ট্রুথ মানে সত্য, তাহলে সত্য নির্দিষ্ট, তাহলে এর আগে হবে দ্য, সে সর্বদা সত্য বলে। দুই, নীলা হ্যাজ সিন ড্যাশ তাজমহল। নীলা হ্যাজ সিন মানে নীলা দেখেছে ড্যাশ তাজমহল, তাজমহলও নির্দিষ্ট, তাই এটাও এর আগেও দ্য হবে, নীলা হ্যাজ সিন দ্য তাজমহল। তিন, মিস্টার সেন ইজ ড্যাশ অনেস্ট ম্যান। মিস্টার সেন ইজ মানে মিস্টার সেন হলেন ড্যাশ অনেস্ট ম্যান, অ্যান অনেস্ট ম্যান, যেহেতু এইচের উচ্চারণ এখানে এইচের মতো হচ্ছে না, তাই এখানে অ্যান হবে। চার, অমল ইজ ড্রয়িং ড্যাশ ম্যাপ অফ ইন্ডিয়া। অমল ইজ ড্রয়িং মানে অমল আঁকছে ড্যাশ ম্যাপ অফ ইন্ডিয়া, ভারতের মানচিত্র, তাহলে ভারতের মানচিত্র সেটা নির্দিষ্ট, তাহলে দ্য ম্যাপ অফ ইন্ডিয়া। পাঁচ, ড্যাশ গঙ্গা ইজ এ হোলি রিভার। গঙ্গা হলো একটি হোলি রিভার মানে পবিত্র নদী, তাহলে গঙ্গা নদী সেটা নির্দিষ্ট, তাহলে দ্য গঙ্গা। ছয়,
হ্যাভ ইউ সিন ড্যাশ আউল, হ্যাভ ইউ সিন তুমি কি দেখেছো, ড্যাশ আউল, আউল মানে প্যাঁচা, তুমি কি একটা প্যাঁচা দেখেছো, এখানে হবে অ্যান আউল, যেহেতু আউলের ওটা ভাওয়েল তাই তার আগে অ্যান বসবে। সাত, গ্র্যান্ডফাদার গেভ মি ড্যাশ ডল, গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা গেভ মি আমাকে দিয়েছিলেন ড্যাশ ডল, যেহেতু ডলের ডি কনসোনেন্ট তাই তার আগে এ বসবে, এ ডল, ঠাকুরদা আমাকে একটা পুতুল দিয়েছিলেন। অ্যাক্টিভিটি নাইন, লেটস লুক অ্যাট দ্য পিকচার বিলো, লেটস লুক চলো তাকাই অ্যাট দ্য পিকচার বিলো নিচের ছবিটির দিকে, দেখো এখানে কী কী দেখা যাচ্ছে, একটা ঘর রয়েছে, সেই ঘরের মধ্যে উপর থেকে পাখা ঝুলছে, ঘরের মাঝে একটা টেবিল রয়েছে, টেবিলের ওপর একটা ফুলদানি রয়েছে, টেবিলের নিচে একটি কুকুর শুয়ে আছে এবং টেবিলের পাশে একটা বিড়াল দেখতে পাচ্ছি হেঁটে যাচ্ছে, ঘরের দরজা দেখা যাচ্ছে এবং দরজার পাশে একটা বুক সেলফ রয়েছে। তো এবার পরের পেজে চলে এসো, দেখো এখানে বলেছে লেটস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য বক্স অ্যান্ড ডিসক্রাইব দ্য রুম, লেটস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস চলো শূন্যস্থানগুলো পূরণ করি উইথ ওয়ার্ডস শব্দ দিয়ে ফ্রম দ্য বক্স যেগুলো বক্সের মধ্যে রয়েছে, নিচে থাকা একটা বক্স রয়েছে এখানে, এই বক্সের মধ্যে কিছু শব্দ দেওয়া রয়েছে এগুলো দিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, অ্যান্ড ডিসক্রাইব দ্য রুম এবং ঘরটা বর্ণনা করি। এক একটা কি বলেছে, দেয়ার ইজ ড্যাশ টেবিল ড্যাশ দ্য সেন্টার অফ দ্য রুম, দেয়ার ইজ এ টেবিল মানে সেখানে একটা টেবিল রয়েছে ড্যাশ দ্য সেন্টার অফ দ্য রুম, সেন্টার মানে মাঝখানে, এখানে হবে অ্যাট দ্য সেন্টার অফ দ্য রুম। দুই, দেয়ার ইজ এ ভাস ড্যাশ দ্য টেবিল, দেয়ার ইজ এ ভাস মানে সেখানে একটা দানি রয়েছে, দানি ভাস মানে দানি অর্থাৎ যেখানে ফুল রয়েছে যে দানির মধ্যে, ড্যাশ দ্য টেবিল তাহলে ফুলদানিটা টেবিলের কোথায় রয়েছে, ওপরে দেখো, তাহলে এখানে হবে অন দ্য টেবিল। তিন, সাম ফ্লাওয়ার্স আর ড্যাশ দ্য ভাস, সাম ফ্লাওয়ার্স মানে কিছু ফুল আর হয় মানে আছে ড্যাশ দ্য ভাস, তাহলে দানির কোন জায়গায় ফুলগুলো আছে, মধ্যে, তাহলে এখানে হবে ইন, সাম ফ্লাওয়ার্স আর ইন দ্য ভাস। চার, এ ডগ ইজ লাইং ড্যাশ দ্য টেবিল, এ ডগ মানে একটা কুকুর ইজ লাইং শুয়ে আছে ড্যাশ দ্য টেবিল, কুকুরটি টেবিলের কোথায় শুয়ে আছে দেখো এখানে, টেবিলের ঠিক নিচে শুয়ে আছে, তাহলে এটা হবে আন্ডার দ্য টেবিল। তারপর আছে এ ফ্যান ইজ হ্যাঙ্গিং ড্যাশ দ্য সিলিং, এ ফ্যান ইজ হ্যাঙ্গিং মানে একটা পাখা ঝুলছে ড্যাশ দ্য সিলিং, দেখো পাখাটা কোথা থেকে ঝুলছে, সিলিং থেকে ঝুলছে, তাহলে এখানে হবে ফ্রম দ্য সিলিং। ছয়, এ বুক সেলফ ইজ ড্যাশ দ্য ডোর, এ বুক সেলফ ইজ মানে একটা বুক সেলফ আছে, বুক সেলফ বলতে বই রাখার তাক, কোথায় আছে, ড্যাশ দ্য ডোর, দেখো বুক সেলফটা দরজার ঠিক পাশে আছে, তাহলে এখানে হবে বিসাইড দ্য ডোর। সাত, এ ক্যাট ইজ ওয়াকিং ড্যাশ দ্য রুম, এ ক্যাট ইজ ওয়াকিং মানে একটা বিড়াল হাঁটছে ড্যাশ দ্য রুম, বিড়ালটি ঘরের মধ্যে হাঁটছে তাহলে ইনটু দ্য রুম। অ্যাক্টিভিটি টেন, সাম ওয়ার্ডস আর গিভেন বিলো, লেটস পুট এ টিক বিসাইড দোজ ওয়ার্ডস হুইচ আর অ্যাডভার্বস, সাম ওয়ার্ডস মানে কিছু শব্দ আর গিভেন বিলো নিচে দেয়া রয়েছে, লেটস পুট এ টিক চলো একটা টিক চিহ্ন দেওয়া যাক বিসাইড দোজ ওয়ার্ডস সেই সব শব্দগুলির পাশে হুইচ আর অ্যাডভার্বস যেগুলো অ্যাডভার্ব। প্রথমে বলি অ্যাডভার্ব কি, অ্যাডভার্ব হলো সেই ওয়ার্ড যা কোনো ভার্ব বা কোনো অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে বা বিশেষিত করে তাকে বলা হয় অ্যাডভার্ব। তো এখানে কোন কোনগুলো অ্যাডভার্ব সেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি, দেখো প্রথমেই আছে সাইলেন্টলি, এটা একটা অ্যাডভার্ব, তারপর আছে নাও, এটাও একটা অ্যাডভার্ব, তারপর আছে সুন, এটাও একটা অ্যাডভার্ব, তারপর আছে অনলি, এটাও একটা অ্যাডভার্ব, তারপর আছে নিয়ার, এটা একটা অ্যাডভার্ব, আর আছে এক্স্যাক্টলি, এটাও একটা অ্যাডভার্ব, টোটাল এখানে ছটা অ্যাডভার্ব রয়েছে। অ্যাক্টিভিটি ইলেভেন, লেটস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য অ্যাডভার্বস গিভেন বিলো, লেটস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস চলো শূন্যস্থানগুলো পূরণ করি উইথ দ্য অ্যাডভার্বস, অ্যাডভার্ব দিয়ে গিভেন বিলো যেগুলো নিচে দেওয়া রয়েছে, দেখো এখানে বক্সের মধ্যে কিছু অ্যাডভার্ব দেওয়া রয়েছে সেগুলো দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তো প্রথমেই আছে, প্রথমেরটা কী বলেছে, উই ওপেন্ড দ্য লিড অফ দ্য বক্স ড্যাশ, উই ওপেন্ড মানে আমরা খুলেছিলাম দ্য লিড, লিড মানে ঢাকনা অফ দ্য বক্স বাক্সটির, আমরা বাক্সটির ঢাকনা খুলেছিলাম ড্যাশ, এখানে হবে কেয়ারফুলি যত্নের সঙ্গে বা যত্ন সহকারে। দুই, দ্য ম্যান ওয়াজ ড্যাশ পুয়ার বাট হি লিভড ড্যাশ, দ্য ম্যান ওয়াজ মানুষটি ছিল ড্যাশ পুয়ার, এখানে হবে ভেরি পুয়ার, মানুষটি ছিল খুব গরিব, বাট কিন্তু হি লিভড সে বাস করত অনেস্টলি সৎভাবে। তিন, উই শুড ড্যাশ ট্রাই টু হেল্প আদার্স, উই শুড আমাদের উচিত, এখানে হবে অলওয়েজ মানে সর্বদা, ট্রাই চেষ্টা করা, টু হেল্প আদার্স অন্যদের সাহায্য করতে, আমাদের সর্বদা অন্যদের সাহায্য করতে
চেষ্টা করা উচিত। চার, ইয়েস্টারডে দেয়ার ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট ড্যাশ রেনুজ হাউস। ইয়েস্টারডে মানে গতকাল, দেয়ার ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট সেখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, ড্যাশ রেনুজ হাউস এখানে হবে নিয়ার রেনুজ হাউস, রেনুর বাড়ির কাছে। পাঁচ, সোলজার্স ফাইট ড্যাশ ফর দেয়ার কান্ট্রি। সোলজার্স ফাইট মানে সৈনিকরা লড়াই করে ব্রেভলি মানে সাহসিকতার সঙ্গে ফর দেয়ার কান্ট্রি তাদের দেশের জন্য। ছয়, আই ড্যাশ ওয়েন টু এ জু। আই মানে আমি, ওয়েন টু এ জু মানে চিড়িয়াখানায় গিয়েছিলাম, এখানে হবে নেভার, আই নেভার ওয়েন টু এ জু মানে আমি কখনো চিড়িয়াখানায় যাইনি, নেভার মানে কখনো না। এখানে আজকে শেষ করছি ভিডিওটা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রেখো, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেতে পারো। থ্যাংক ইউ।